হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা জানব পাখিদের নাম সম্পর্কে। প্যারট, প্যারট মানে তোতা পাখি। নাইটিঙ্গেল, নাইটিঙ্গেল মানে বুলবুলি পাখি। পিকক, পিকক মানে ময়ূর। ডাব, ডাব মানে ঘুঘু। কুকু, কুকু মানে কোকিল। ওয়েভার, ওয়েভার মানে বাবুই। ভালচার, ভালচার মানে শকুন। ক্রো, ক্রো মানে কাক। গুস, গুস মানে রাজহাঁস। কুকাটু, কুকাটু মানে কাকাতুয়া। স্প্যারো, স্প্যারো মানে চড়ুই পাখি। টেলার বার্ড, টেলার বার্ড মানে টুনটুনি পাখি। ফ্যালকন, ফ্যালকন মানে বাজ পাখি। ঈগল, ঈগল মানে ঈগল পাখি। স্টারলিং, স্টারলিং মানে শালিক পাখি। হেরন, হেরন মানে বক। আউল, আউল মানে পেঁচা। স্কাইলার্ক, স্কাইলার্ক মানে চাতক। ক্রেন, ক্রেন মানে সারস। উডপিকার, উডপিকার মানে কাঠঠোকরা। পিজন, পিজন মানে পায়রা। কোয়েল, কোয়েল মানে কোয়েল পাখি। হর্নবিল, হর্নবিল মানে ধনেশ পাখি। ময়না, ময়না মানে ময়না পাখি। কিংফিশার, কিংফিশার মানে মাছরাঙা পাখি। অস্ট্রিক, অস্ট্রিক মানে উট পাখি। স্নাইপ, স্নাইপ মানে কাদা খোঁচা পাখি। Thank you for watching. Please subscribe my channel.